এই গরমকালে আমরা যে ধরনের পাখি পালন করি না কেন, এই গরমকালে পাখি মারা যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে হিট স্ট্রোক হওয়া। অর্থাৎ পাখিকে যখন নাকি অত্যাধিক পরিমাণে হিট আসে এবং পাখি যখন নাকি স্ট্রোক করে, তখন এটাকে আমরা হিট স্ট্রোক বলে থাকি। তো আজকের এই আপনার যে ভিডিওর মাধ্যমে হিট স্ট্রোক কেন হয়, এটার লক্ষণগুলো কিভাবে বুঝবো, সেই সাথে চিকিৎসা পদ্ধতি কি, এই বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বালুশ্রী চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমাদের পাখি গরমকালে মারা যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে হিট স্ট্রোক হওয়া। অর্থাৎ আমাদের যে মানুষরা যেরকম হিট স্ট্রোকে পড়ে যে অত্যাধিক রোদে থাকলে বা অত্যাধিক গরম লাগলে, অনুরূপভাবে পাখিরও কিন্তু অত্যাধিক গরম লাগলে বা অত্যাধিক রোদ লাগলে বা আরও অন্য ধরনের কোনো সমস্যা হলে আমাদের পাখিগুলো হিট স্ট্রোক হয়। তো আমাদের পাখি যে হিট স্ট্রোক হয় তখন আমরা কিভাবে বুঝবো, দেখেন আমি এখানে বেশ কিছু পয়েন্ট আমি লিখছি। তো এই পয়েন্টগুলোর সাথে আপনারা যদি একটু পরিচিত হতে চান তাহলে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে এক নাম্বার হচ্ছে পাখি দেখবেন যে খুব অসুস্থ হয়ে যাচ্ছে এবং ছটফট করতেছে। হঠাৎ করে দেখবেন যে আমাদের পাখিগুলো অস্বস্তির মধ্যে গেছে, ছটফট করতেছে। দুই নাম্বার দেখবে হচ্ছে পাগলের মতোই এদিক ওদিক ছোটাছুটি করতেছে। অর্থাৎ দেখা যায় যে সে একবার এখানে আসতেছে, একবার ওইখানে যাইতেছে, কি করবে না করবে সে কিন্তু বুঝতেছে না। তিন নাম্বার হচ্ছে সে কিন্তু ঠিকমতো দাঁড়াতে পারে না, কারণ তার শরীরে তখন পানি সরলতা এমনভাবে দেখা দেয় সে স্থিরভাবে যে কোথাও দাঁড়াবে সে কিন্তু দাঁড়াতে পারে না। ফলশ্রুতি হয় কি, সে যে লাঠির মধ্যে থাকে ঠাস করে পড়ে যায়, ঠাস করে পড়ে পাখি কী করে যায়, হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। এবং আপনার চার নাম্বার যেটা হচ্ছে আপনার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে। অর্থাৎ দেখা যায় যে আপনার নিচে আসতেছে তাও সে কাত হয়ে পড়ে যেতেছে, দাঁড়ে বসতেছে বা লাঠিতে বসতেছে তাও সে কাত হয়ে পড়ে যেতেছে। অর্থাৎ শারীরিক সে ভারসাম্য রক্ষা করতে পারতেছে না। এবং শরীরের যে পাখাগুলো আছে সেগুলো দুই দিকে ছেড়ে দিয়ে দিতেছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে, সেই সাথে কী হচ্ছে, হাঁপাচ্ছে। এই লক্ষণগুলো যদি আমরা পাখিকে দেখি তখন আমরা ধরে নিব যে আমাদের পাখির হয়তো বা হিট স্ট্রোকের সমপর্যায়ে এসে গেছে বা হিট স্ট্রোক হয়েছে বা হিট স্ট্রোক হওয়ার মতো অবস্থায় আছে। তো এই অবস্থাতে যদি আমরা পাখিকে বাঁচাতে চাই তাহলে আমাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে। তবে এখানে দুঃখের বিষয় হচ্ছে পাখির যখন হিট স্ট্রোকটা হয়ে যায় সাধারণত আমাদের পাখিকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যায় এবং খুব কম ক্ষেত্রে আমাদের পাখিগুলো মানে আপনার সারভাইভ করতে পারে। তারপরে যেহেতু আমাদের শখের পাখি, আমাদেরকে চেষ্টা করে যেতে হবে এবং আমরা যদি প্রাথমিক পর্যায়ে বুঝতে পারি যে আমাদের পাখি হিট স্ট্রোকের পর্যায়ে হইতেছে এবং হিট স্ট্রোক যাতে না হয় সেই ব্যবস্থা যদি আমরা নিতে পারি এবং পরবর্তী যদি আমরা চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি তাহলে আমাদের পাখি সারভাইভ করতে হবে। আর তাহলে এই জন্য আমরা পাখিকে কী ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি, প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পাখিকে প্রথমেই আপনাকে নিতে হবে, নিয়ে একটা ছায়াযুক্ত স্থানে, আপনার ঠান্ডা ছায়াযুক্ত স্থানে যেতে হবে এবং এক বাটি পানি নিতে হবে এবং পাখিকে সেই বাটির মধ্যে পা সমেত বুকটা হালকা করে ভিজিয়ে রাখতে হবে। অর্থাৎ পাখিকে যখন নাকি হিট স্ট্রোক হচ্ছে ধরা লাগবে, এভাবে ধরে পাখিকে হালকা করে পানির মধ্যে কী করব, পা সমেত একটু ভিজিয়ে রাখবো। মনে রাখবেন ফ্রিজের ঠান্ডা পানি না কিন্তু, কিংবা পানি যে আপনার যে ট্যাপের যে গরম পানি আসতেছে সেটাও না কিন্তু, নর্মাল যে পানি আছে সেই পানির মধ্যে। তাহলে এইভাবে করলে আশা করা যায় যে আমাদের পাখি ধীরে ধীরে সুস্থতার দিকে ধাবিত হবে। যদি এইভাবে চলার পরে যদি কিছুদিন পরে দেখা যায় যে আমাদের পাখি সুস্থ হচ্ছে না, তাহলে পাখিকে ওই অবস্থাতেই তার শরীরের সাথে একটা নর্মাল একটা ঠান্ডা কাপড় একটা কী করতে হবে, জড়ায়া হালকা করে ঠান্ডা কাপড়ের উপর তাকে রাখতে হবে, যাতে করে পাখির শরীরের তাপমাত্রাটা ধীরে ধীরে কমে আসে এবং আমাদের পাখি সুস্থ হতে পারে। তারপরেও যদি আমাদের পাখির এই আপনার হিট স্ট্রোকের যে সমস্যাগুলো থেকে সারভাইভ না হতে পারে বা আপনার যদি সুস্থ হতে না পারে 10-15 মিনিটের মধ্যে, তাহলে কি করতে হবে, পাখিকে স্প্রে করে দিতে হবে বা পাখিকে আলতোভাবে পানি দিয়ে গোসল করা দিতে হবে এবং প্রতি আপনার 3 থেকে 4 মিনিট পর পর ডাবের পানি খাওয়াতে হবে। তাহলে দেখা যাবে যে আমাদের পাখি ধীরে ধীরে সুস্থ হচ্ছে। এবং এই সুস্থ হওয়ার পরেই আমাদের পাখিকে অবশ্যই ঠান্ডাযুক্ত জায়গায় রাখতে হবে এবং সরাসরি রৌদ্রের আলো পড়তে সেই সমস্ত জায়গা রাখতে হবে না এবং পাখিকে অবশ্যই বাতাসের জায়গা রাখতে হবে, তবে সরাসরি ঠান্ডা ফ্যানের বাতাসের মধ্যে রাখা যাবে না, তাহলেই কিন্তু আমাদের পাখির সমস্যা হয়ে যাবে, পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। এই যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি এবং এই যে আমার যে পাখির যে হিট স্ট্রোকের লক্ষণ সেটা যদি আমরা সহজে বুঝতে পারি, সেই সাথে পাখির যাতে শরীরে হিট স্ট্রোক না হয় সেই কার্যক্রমগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে।
চাইলে দেখে নিতে পারেন, আই বাটন এবং ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ছাড়াও আমরা আমাদের পাখিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য ইলেকট্রোমিন পাউডার ব্যবহার করতে পারি, বা গ্লুকোলাইট পাউডার ব্যবহার করতে পারি, বা গ্লুকোজ ব্যবহার করতে পারি, কিংবা ডাবের পানি ব্যবহার করতে পারি। এই সমস্ত বিষয়গুলো যখন আমরা আমাদের পাখিকে নিয়মিত এই গরমকালে দিব, তাহলে পাখির শরীরে অত্যাধিক পরিমাত্রায় হিট জেনারেট হবে না, এবং অত্যাধিক পরিমাণে হিট জেনারেট না হলে পাখি হিট স্ট্রোকে পতিত হবে না। তাহলে গরমকালে আমাদের পাখিগুলো সুন্দরভাবে সারভাইভ করুক এবং আমাদের পাখিগুলো হিট স্ট্রোক থেকে মুক্ত রাখুক, এই কামনায় আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। টাটা, আসসালামু আলাইকুম।